হ্যালো ভিউয়ার্স। তো দেখতেই পাচ্ছ আজ সারাদিন বৃষ্টি থামছেই না। আর এই বৃষ্টির মধ্যেই আমাকে সব কাজ করতে হচ্ছে। এই যে কতগুলো থালা বাসন ছিল যেগুলো মা আমাকে ধুয়ে নিয়ে আসতে বলেছিল, তো ঘাটে নেমে বৃষ্টিতেই ভিজে ভিজে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর আমাকে বলল যে বাগান থেকে বেগুন তুলে নিয়ে আসতে, কিন্তু এই রাস্তাটা দেখতে পাচ্ছ তো কেমন পিচ্ছিল, একবার পড়লে ব্যাস যাবে। আর আমি চলে এলাম এই বাগানে বেগুন তুলতে, কিন্তু দেখো বেগুনগুলো এত ছোট বেগুন কি তোলা যায়? তাই আমি বেগুন না নিয়েই এদিক ওদিক তাকিয়ে দেখে দেখে ফিরে এলাম। তারপর মা বলল, মায়ের রান্নার কাছে একটু সাহায্য করে দিতে, চাই আমি একটু ভাজাভুজিগুলো করে দিচ্ছিলাম। তারপর আমি এই বৃষ্টিতেই বেরিয়ে পড়েছিলাম দোকানে। ভাইয়ের পছন্দের কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, চকলেট টকলেট এইসব নিয়ে ভাইকে গিয়ে দিলাম। ভাইয়ের রিয়াকশনটা দেখো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তোর।